ছোট্টবেলাটা ঠিক এইরকমই ছিল। রৌদ্রুতে খোলা মাঠে বলের পিছনে ছুটতাম, আর সেই ছোট্টবেলার সঙ্গীদের সাথে সব সময়ের জন্য দারুণ হ্যাপি থাকতাম। আর আজ সেই দিনগুলি খুব মনে পড়ে। তখন বড়দেরকে দেখে আফসোস হতো, ওরা নিজের ইচ্ছায় চলে আর আমরা বড়দের ইচ্ছায়। কবে বড় হব আর একটা জীবন সঙ্গী বানাবো, আর সেই সঙ্গী সব শেষ করে দিলাম।